هز هز معاملات رای بره بو شبای کوی تسه همینه که عیره زمو আমি তো কোনো অন্যায় করি নাই ওরা আমারে ফাঁসাইছে আমি নাকি জমির দলিল জাল কইরা আমার নামে লিখে নিতে চাইছে কিন্তু ঠাকুর আর কেউ না জানু তুমি তো অন্তর্যামী তুমি জানো এটা মিথ্যা ঠাকুর মিথ্যা আমার আমার সারা জীবনে যত সঞ্চয় আছিল সব দিয়ে আমি মামলা চালাইতেছি এই মামলার রায় বেরে বাজ ঠাকুর সৎভাবে জীবন যাপন করে শেষকাল আমার এই অবস্থা হইল ঠাকুর দেখছো বান্দর কুলাবানের কান্দা দেখছো বুড়ে মানুষটা ঢিল ছুটতেছে কি করছ কি করছ তোরা বুড়ে মানুষটা ঢিল মানুষকে বউটা ছেলে ধরা গো ছেলে ধরা বউ চাই চাইছে খারাপ তা হইতেছে মজা কেমন মানুষ গো পোলাবান গুলো তোমার ডিল মারতেছে আর তুমি কিছু কইতেছো না ওরা তো জানে না ওরা কি করছে কিন্তু তুই ওদের মারতে গিয়েছিলি কেন তুই তো জানিস ডালটা ওদের গায়ে লাগলে ওদের ব্যথা করবে ও ও গো গায়ে লাগলে ব্যথা লাগবে আর তোমার লাগবে না না বাবা আমার নাম ডেঙ্গু কর্মকার কিন্তু তুমি কে বাবা তোমার তো কোনোদিন দাউদকান দিতে দেখি নাই সে কথা পরে হবে তার আগে তুই বল দেখি তুই ওই গাছের তলায় বসে কাঁদছিলি কেন আমার মন্দ কপালের কথা আর কি কমু বাবা মিথ্যা মামলায় ফাঁসে গেছিল কোনো কোনো অপরাধ করি নাই বাবা তা আমার অপরাধী বানাইয়া আমার শত্রুরা আমার সম্পত্তি থেকে বঞ্চিত করার লাগা আমার নামে মামলা সাজাইছে বাবা এই মামলার রায় আজ বাইরে সে কি রে আজ মামলার রায় বেরোবে আর তুই গাছের তলায় বসে বসে কাঁদছিস আমার উকিল ধরা আছে উকিল আদালতে গেছে আর আমি দুঃসংবাদটা শোনার জন্য ওইখানে বসে আছি আদালতে যাবো সেই মুখের পাট আমার নাই বাবা জজ নিজের মুখে কি রায় দিল নিজের কানে শুনবি না কিন্তু বাবা ভয়ে আমার তো আত্মা পেটের ভিতর ঢুকে যেতেছে গা নিজের কানে রায় শোনার মতো জোর আমার নাই বাবা আমার না আছে অর্থ বল না আছে লোক বল বাবা আমি মামলা জিততে পারব না আমার উকিল আমার আশা দেয় নাই কিন্তু আমি আমি যে তোর হয়ে রায় লিখে দিয়ে এসেছি আমার এই বেশ দেখে আমাকে তুই পাগল ভাবছিস ভাবছিস আমি ছেলে ধরা না রে আমি পাগল নই সত্যি বলছি যা আদালতে যা দেখে আয়